হ্যালো গাইস, ওয়েলকাম টু ব্যাক টু মাই আনাদার নিউ ভিডিও। আজকে চলে আসলাম একেবারে অন্যরকম ভিডিও। এরকম ভিডিও আমার চ্যানেলে এর আগে কোনো দিন নেই। তো এটি হলো মোবাইল ফোন আনবক্সিংয়ের ভিডিও। আমি এবং আমার চাচাতো ভাই কয়েকদিন আগে রাজশাহীতে গিয়েছিলাম। তো চাচাতো ভাইয়ের ফোন কিনেছিল পোকো F6 5G। তো ভাবলাম ভিডিও করেছিলাম আপনাদের সাথে মোবাইল ফোন আনবক্সিংয়ের ভিডিওটি শেয়ার করি। এই ফোনটি গেমিংয়ের জন্য একেবারে বেস্ট। আপনারা যারা গেম খেলতে ইচ্ছুক আপনারা এই ফোনটি নিতে পারেন। এই ফোনটি হলো 6.67 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে, পিক ব্রাইটনেস 1400 নিট, ডিরেক্ট সিন লাইটেও দেখতে পারবেন। এছাড়াও HDR10+এর সাপোর্ট রয়েছে। এছাড়াও অ্যান্ড্রয়েড লেটেস্ট আপডেট রয়েছে, অ্যান্ড্রয়েড 14 3 বছরের মেজর আপডেট রয়েছে। এছাড়াও কোয়ালকম স্ন্যাপড্রাগন 8S Gen 3 রয়েছে। ফোনটির প্যাকে দুইটি ক্যামেরা রয়েছে। মেন শুটার হিসেবে রয়েছে 15 মেগাপিক্সেলের ক্যামেরা এবং আলট্রা ওয়াইড হিসেবে রয়েছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা, এবং ফোনটিতে LED ফ্ল্যাশ, HDR প্যানোরামা এগুলো সব রয়েছে। ফোনটিতে আপনারা 4K 30 এবং 60 FPS ভিডিও করতে পারবেন এবং 1080pতেও করতে